হ্যালো ভিউস, আজকে আপনাদের আমি দেখাবো তান্দুরি চিকেন টিক্কা জাল ফ্রাইজি। আমি চিকেন টিক্কা নিয়েছি, 4-5 পিস কেটে নিয়েছি স্লাইস করে জাল ফ্রাইজি স্টাইল। এখানে আমি চিকেন টিক্কা নিয়েছি, দেখেন 1 প্লেট 4-5 পিস। সাথে আমি নিয়েছি জাল ফ্রাইজি স্টাইলের অনিয়ন অ্যান্ড কাঁচামরিচ, নিয়েছি ক্যাপসিকাম জাল ফ্রাইজ স্টাইলে কেটে স্লাইস করে, তারপর নিয়েছি কিছু ছোট ক্যাবেজ সাথে স্লাইস করে, নিয়েছি ধনিয়া পাতা, লাস্ট টাইম ধনিয়া পাতা দেব, সাথে কিছু চপ করে কেটে নিয়েছি কিছু অনিয়ন বাগারের জন্য। তারপরে মশলা নিয়েছি ধনিয়া, জিরা, মরিচ, হলুদ। ওকে, এগুলি একসাথে দিলে কারি মশলার স্টাইল হবে, কারি মশলা মিক্স করা। ওকে, তো আমি এখন শুরু করব জাল ফ্রাইজি চিকেন টিক্কা, তান্দুরি চিকেন টিক্কার জাল ফ্রাইজি। ওকে, তো সব উপকরণ নিয়েছি। তারপরে আমি একটা মধ্যে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে জাল ফ্রাইজি কুক করব। তো আমি এর মধ্যে অয়েল দিয়ে দিলাম 2 চামচ অয়েল। এখন এর মধ্যে আমি দিব সামান্য আদা রসুন বাটা, তারপরে দেব অনিয়ন, ক্যাপসিকাম, একে একে সব দেব। এর সাথে আমি 1 কন্টেনার অনিয়ন গ্রেভি নিয়েছি, অনিয়ন গ্রেভিটা আমি পরে মিক্স করব। মানে সামান্য আদা রসুন দিয়েছি, ব্লেন্ডার করা আদা রসুন। ওকে, এর মধ্যে আমি অনিয়নটা ছেড়ে দিলাম, এক বাটি অনিয়ন। তারপরে এর মধ্যে আমি ক্যাপসিকাম কাটা ছেড়ে দিলাম, 1 বাটি ক্যাপসিকাম কাটা। তারপর এটা আমি ছোট কেবেজ নিয়েছিলাম, 1 বাটি ছোট কেবেজ কেটে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, একসাথে কষানো হবে। একসাথে আমি সামান্য একটু সল্ট দিয়ে দিলাম। রেখে দিলাম, আর 5 মিনিট এটা কষানো হবে। ওকে দর্শক, টেস্টে হালকা সফট আসছে। এখন আমরা এর মধ্যে কাটা টিক্কা, তন্দুরি চিকেন টিক্কা এর মধ্যে ঢেলে দিচ্ছি, মিক্স করব, হালকা একটু ভাজা হবে পেঁয়াজের সাথে।
নিচে নামে। দু মিনিট এটা ঢেকে দিচ্ছি, তারপরে টিক্কাটা গরমে আসলে আমি গ্রেভি দিয়ে দেবো এর মধ্যে। ওকে, হ্যালো ভিউজ, আমি এখন এখানে সামান্য একটু মিক্স পাউডার নিয়েছি, মিক্স পাউডার এটার সাথে দিয়ে দেবো, মিক্স করব। ওকে, আমরা 2 মিনিট এটা মিক্স পাউডারটা একটু কষানো হবে। ওকে, হ্যালো ভিউজ, আমি এর মধ্যে এক কন্টেনার গ্রেভি নিয়েছিলাম অনিয়নের, গ্রেভিটা ঢেলে দিলাম, মিক্স করব এটার সাথে। ওকে, এখন ঢেকে দিলাম, এটা 10 মিনিট এটা গ্রেভিটা জাল আসবে, ব্লক হবে। হ্যালো ভিউজ, আমাদের জাল ফ্রাইজি চিকেন জাল টিক্কা জাল ফ্রাইজি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, কিছুটা ধনিয়া পাতা নিয়েছি কেটে, দিয়ে দিলাম। হ্যালো ভিউজ, আমরা এখন চিকেন টিক্কার সাথে খাবো হইলো মাশরুম ভেজিটেবল পোলাও রাইস। আমি অনিয়ন অ্যান্ড ক্যাপসিকাম কেটে নিয়েছি ভেজিটেবল পোলাও রাইস ফ্রাই করার জন্য। ধন্যবাদ নিয়েছি, সাথে ভেজিটেবল রাইসও নিয়েছি, কিছুটা ভেজিটেবল মিক্স করা। তো এটার আমি ফ্রাই করব। এখন পান নিয়েছি, এই পানের মধ্যে কিছুটা তেল দিয়েছি। এখন আমি এর মধ্যে অনিয়ন অ্যান্ড ক্যাপসিকাম ঢেলে দিলাম। তারপরে আমি এর মধ্যে রাইসটা একটু হালকা ফ্রাই করে নেব, ভেজিটেবল পোলাও রাইস। ক্যাপসিকাম অনিয়ন অ্যান্ড বুনা হয়ে গেছে, সাথে একটা আমি এগ দিয়েছি। তো সব মিক্স করে খাবো আজকে ভেজিটেবল এগ পোলাও রাইস। তো রাইসটা আমি গরম করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। ভিউজ, দেখেন আমি রাইসটা ঢেলে দিয়েছি, রাইসটা এখন মিক্স করবো এর সাথে, মিক্স করে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। এটা আমি এখন মিক্স করব, হালকা একটু ভাজা হবে। হ্যালো ভিউজ, আমাদের রাইস ফ্রাইড রাইস হয়ে গেছে, দেখেন ভেজিটেবল ফ্রাইড রাইস মিক্স। ওকে, এখন আমি এটা পরিবেশন করব তান্দুরি চিকেন জাল ফ্রাইজির সাথে। এই আমাদের প্লেটে নিয়েছি, দেখেন এই হলো জাল ফ্রাইজি, তান্দুরি চিকেন জাল ফ্রাইজি, অ্যান্ড সাথে রাইস ফ্রাই। দেখেন এখন আজকে আমরা খাবো এটা দুপুরে, বাচ্চারা খাবে চিকেন দিয়ে, চিকেন জাল ফ্রাইজি অ্যান্ড রাইস। ওরা খুব ফ্রাইড রাইস লাইক করে, এই জন্য আমি এটা করেছি। দেখেন, হয়তো আপনাদেরও ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন,
আমার চ্যানেল হচ্ছে শহীদুল ইসলাম ইউকে। আমি মাঝে মধ্যে 2-4টা কুক করে দেখাই। আজকে সানডে, এই জন্য আজকে এটা আমরা খাবো, কুক করলাম। যেটাই আমরা খাই ওটাই কুক করি। করোনা ভাইরাসের মধ্যে কোনো স্পেশাল হয় না, কারণ কোনো মেহমান বাসায় আসে না, এই জন্য আমরাই খাই, আমরাই যা করি। ওকে, দেখেন দেখতেও খুব নাইস হয়েছে, খেতেও ইনশাল্লাহ নাইস হবে, ভালো হবে। ওকে, আসসালামু আলাইকুম দর্শক।